নমস্কার বন্ধুরা, শর্মিস ইজি টু কুক চ্যানেলে আপনাদের স্বাগত। পুজো তো প্রায় শেষের দিকে, দশমী হাজির। আর দশমীর দিন বাড়িতে বিজয়া করতে আসা অতিথিদের জন্য ঘুগনি তো মাস্ট, চাই। তাই স্ট্রিট ফুডের স্বাদে মুখরোচক ঘুগনি যদি বানাতে চান তাহলে অবশ্যই দেখে নিন এই রেসিপিটা। গোটা মটরগুলো আমি 3-4 বার পরিষ্কার জলে ধুয়ে নিয়ে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, যাতে মটরগুলো এরমভাবে ফুলে ওঠে এবং নরম হয়ে যায়। এবার এরকম ছোট কুচি করে আলু কেটে নিয়েছি। প্রেসার কুকারে মটর এবং আলু আমি একসাথে সিদ্ধ করতে দেব। প্রেসার কুকারে জল দিয়ে মটর এবং আলু সিদ্ধ করতে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি নুন। নুনটা মটর এবং আলুর মধ্যে ঠিকঠাক মিশে যাবে এবং মটরটাও ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। নুনটা দেওয়ার ফলে স্বাদটাও ভালো হবে। মটর সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিয়েছি কড়াতে সর্ষের তেল। দিয়ে দিলাম 1 চামচ চিনি, এটা শুধুমাত্র কালারটা আসার জন্য। দেখতেই পাচ্ছেন একটা লালচে রং ধরে গেছে। এবার দিয়ে দিচ্ছি লম্বা সরু করে কাটা পেঁয়াজ। খুব সহজ এই পদ্ধতিতে আপনারা সবাই ঘুগনিটা বানিয়ে নিতে পারবেন। খেতে অত্যন্ত সুস্বাদু হয়, অবশ্যই বানাবেন। পেঁয়াজ ভাজা হচ্ছে, তবে খুব বেশি লাল করে আমি ভাজবো না। ভালোভাবে তেলের সঙ্গে নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচি করে কাটা নারকেল। নারকেল এরকম সরু করে কুচি করে কেটে পেঁয়াজের সাথে ভাজবো। তাতে নারকেল ভাজারও একটা সুন্দর গন্ধ ঘুগনির মধ্যে মিশে যাবে। কাঁচা নারকেল দিলে কিন্তু এই গন্ধটা আসবে না। এই টিপসগুলো মনে রাখবেন। দিয়ে দিচ্ছি নর্মাল লঙ্কার গুঁড়ো, এটাতে স্বাদ এবং রং দুটোই হবে। দিয়ে দিচ্ছি রসুন থেঁতো করা, এটা রসুন বাটা নয়, রসুন থেঁতো করা। এতে স্বাদ এবং গন্ধ দুটোই ভালো হয়। দিলাম মটরের পরিমাণ মতো আদার বাটা। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, ধনের গুঁড়ো, আর দিচ্ছি মিট মশলা। এই মশলাটা ঘুগনিতে দিলে খুব সুন্দর একটা স্বাদ আসে। আমি এখানে এভারেস্টের মিট মশলা ব্যবহার করেছি, কারণ আমি ওটাই পছন্দ করি। ওর স্বাদ এবং গন্ধ রান্নাতে ভীষণ ভালো টেস্ট আনে। অল্প একটু জল দিয়ে দিলাম, যাতে মশলাটা খুব ভালোভাবে কষানো যায় এবং কাঁচা মশলার গন্ধটা চলে যায়। মশলাটা ফুটে উঠেছে এবং কষানো হয়ে গেছে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো আর একটু নুন। যেহেতু সিদ্ধ করার সময় নুন দেওয়া আছে, ওই জন্য আমি অল্প পরিমাণ দিলাম একটু ব্যালেন্স করার মতো চিনি। এই চিনিটা শুধুমাত্র স্বাদের জন্য। প্রথমে তেলের ওপর দিয়েছিলাম চিনিটা কালারটা আসার জন্য, এখন দিলাম স্বাদের জন্য। এবার সিদ্ধ মটরটা আমি মশলাতে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে ঘুগনিটা ফুটছে। তৈরি হয়ে গেল দশমীর স্পেশাল ঘুগনি। এবার স্ট্রিট ফুডের স্টাইলে পরিবেশন করব। ঘুগনির ওপর দিয়ে দিচ্ছি তেঁতুলের পাল্প, অল্প একটু বিট নুন, অল্প একটু ভাজা মশলার গুঁড়ো, অল্প একটু ঝুরি ভাজা, পেঁয়াজ কুচি, দিচ্ছি লঙ্কার কুচি, আর সব শেষে উপর থেকে দেখতে সুন্দর হওয়ার জন্য আরেকটু ঝুরি ভাজা। অবশ্যই বানাবেন এবং আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আমার চ্যানেলের যারা নতুন বন্ধু তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন, যাতে সমস্ত নতুন রান্না সবার প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আমার সঙ্গে যারা দীর্ঘদিন আছেন, পুরানো বন্ধুরা তো বটেই,
তাছাড়া নতুন যারা আসছেন বা বাইরেও যারা আছেন তাদেরকেও আমার দশমীর শুভেচ্ছা রইল।